90 টাকা। এখন ডিসকাউন্ট চলতেছে, ক্যাশ ডিসকাউন্ট পাবে 1000 টাকা। এটাতেও দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। এখন ফ্রস্ট ফ্রিজ শেষ হয়েছে, এখন হলো নন ফ্রস্ট ফ্রিজ। এইগুলো হলো আমাদের সবগুলো নন ফ্রস্ট ফ্রিজ। ও নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে ছোট মডেল হলো এটা। ওয়াও, নাইস কালার। উপরে ডিপ, নিচে নরমাল। এটার প্রাইস পড়বে আপনার 54,490 টাকা। এটা নতুন আসছে একেবারে। ও আচ্ছা, আজকে ডিসকাউন্ট নেই ভাই? হ্যাঁ, এটা ডিসকাউন্ট আছে, 1500 টাকা ডিসকাউন্ট আছে, ক্যাশ ডিসকাউন্ট। ক্যাশ নিলে 1500 টাকা ডিসকাউন্ট পাবে। আর কি দেখাবেন? এটা সেম, এটা হলো আপনার 340 লিটার। 340 লিটার, সেম, ছোট আর বড়। একটু ভিতরটা একটু দেখান। হ্যাঁ দেখ, উপরে ডিপ, নিচে নরমাল। উপরে ডিপ, নিচে নরমাল। ওয়াও, এটা নন ফ্রস্ট, বিদেশি ফ্রিজের মতো। এটা আপনার থাইল্যান্ডের। থাইল্যান্ডের না? থাইল্যান্ডের। এটার প্রাইস পড়বে আপনার 69,990 টাকা। 69,000 3000 টাকা ডিসকাউন্ট আছে। কত লিটার বললেন ভাই? এটা 340 লিটার। 340 লিটার, মাত্র 69,000 টাকা। এটা হলো আমাদের মাদার ব্র্যান্ড বেকো, দেখো তুরস্কের